একটু বড় আওয়াজে বলুন মারহাবা। যারা যেখানে জায়গা পান আপনারা সবাই জায়গা ধরে বসে যান। এই দুই এক মিনিটের ভিতরে আমি শেষ করে দিচ্ছি, আপনারা প্রস্তুতি নেন। আল্লামা নূরী সাহেব কবলার তাকরির শুরু হবে, বলুন ইনশাআল্লাহ। তো আমার কথা শেষ, আমার নবীজি কি শিরিকের তালিম দেন? আল্লাহর বান্দা থেকে সাহায্য চাওয়ার জন্য তালিম শিক্ষা দিলেন কে? নবীজি। আর বান্দা বলে শিরিক, বান্দা বলে কি শিরিক? তাহলে এরা কি শিরিক বুঝে? আসলে বুঝে না। আমরা অনেককে ভালো আলেম মনে করতাম, এরাও দেখি দেখি শিরিক টিরিক বলা শুরু করছে, আসলে কোনো আলেম নাই। সেজন্য ওলামায়ে আহলে সুন্নাত ডাক দিলে এরা পালাইতে বাধ্য হয়, কথা বলুন ঠিক না? তাহলে আমি কি বলছিলাম, আমার নবীজি বলেন আল্লাহ আজাব দিতে চাইলো আজাব দে না, আল্লাহর কিছু বান্দাদের ওসিলায় বান্দাদের কারণে যাদেরকে দেখলে আমার আল্লাহ আজাব ফিরাইয়া দেয়। আপনারা বলুন তো দেখি এরকম বাংলাদেশে কম না বেশি? হ্যাঁ, আসসালামু আলাইকুম রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহ। الحمد لله والصلاة والسلام لأهله ما أما بعد فقد قال الله تعالى في شان حبيبه تعظيما له وتوقيرا أعوذ بالله من الشيطان الرجيم إن الله وملائكته يصلون على النبي يا أيها الذين آمنوا صلوا عليه وسلموا تسليما اللهم صل على سيدنا مولانا محمد وعلى آل سيدنا बंदा मिलने को करीबे हजरत कादिर गया लम्माए बातन में घूमने जलवाए जाहिर गया अल्लाहुम्मा सल्ले अला वअला आले सय्यदीना हस्बे रब्बे जल्लल्लाह फी कल्बी खैरुल्ला नूर मुहम्मद حسب رب جل اللہ ما فی قلبی خیر اللہ نور محمد جس نے امت کے لیے رو کے گزارے راتیں جس نے امت کے لیے رو کے گزارے راتیں وہی محبوب خدا تھا مجھے معلوم نہ تھا حسب رب جل اللہ
माफ़ तलबी खैरुल्ला नूर मोहम्मद बकरियां जिसने चढ़ाई थी हलीमा तेरी बकरियां जिसने चढ़ाई थी हलीमा तेरी अर्श पे वही गया अर्श पे वही गया था मुझे मालूम न था हस्बे रब्बे जल्लल्लाह माफ़ कलबी खैरुल्ला नूर मोहम्मद ला इलाहा इल्लल्लाहु मुहम्मदुर रसूलुल्लाह सल्लल्लाहु अलैहि वालिहि वसल्लम अधिकार कुमिल्ला जिलार बड़ुरा उपजिलार ऐतिह्यवाही दरबार ओलितला लतीफिया दरबार शरीफे बंग विख्यात वलिये कामिल कत हादिये दीनो मिल्लत शाह सूफी अलहाज मौलाना अब्दुल लतीफ अल कादरी कबलय आलमेर प्रतिष्ठित षाठतम बार्षिकी साले सवाब ओ पवित्र उरस महफिल 2021 परम सद्दवाजन सभापति सदरे महफिल वलितला दरबार शरीफे सम्मानित पीर साहेब कबलार सम्मानित अब्बाजान कबला मोहतरमुल मकाम वाजिबुल एहतराम हजरतुल हाज अल्लामा काजी मोहम्मद अब्दुल वाहिद साहेब कबला मुद्दा जिल्लो अत्र महफिलेर सम्मानित हबायब पीर तरीकत रहबर शरीयत मुनाजरे अहले सुन्नत हजरतुल हाज अल्लामा मुफ्ती काज़ी मोहम्मद गुलाम मुहीउद्दीन लतीफ़ी अल कादरी साहेब क़िबला पीर साहेब ओली तला दरबार शरीफ अपना देखते बच्चन एकेर परे कोलामाई अहले सुन्नत जिनादर के पवा बड़ो मुश्किल ओरकम सो प्रसिद्ध बक्तागण एकेर परे आसछेन इंशाअल्लाह मर परपरोई हुजूर अल्लामा पीर तरीकत खलीफा दरबार आला हजरत अल्लामा अबुल कासिम नूरी साहेब कबला आसबें धारावाहिक ओलामाए किराम तशरीफ आनते जाबें अल्लाह पाक सुबहान व तआला आमरा जरा आसछि जरा जेभाबे आजकेर महफिलेर पेछने श्रम दिच्छेन सबाई के दुनिया बंग आखिरते उत्तम बदला दान करुक एक तो बड़ा आवाज बोलुन आमीन सम्मानित हाजरीन गोटा विश्वव्यापी एखनो बड़ आतंकेर मध्य आछे विश्व अनेक जगह एखनो लकडाउन चले किन्तु आमादेर बांग्लादेशे आछे करोना शुरू हवार आगे बोले चिलो बांग्लादेशी कम पक्षे 20 लक्ष मानुष मारा जाबे कय जन मारा गेछे 20 लक्ष जेखाने मारा जावा कम पक्षे बोले चे 20 लक्ष आर लक्ष लक्ष मारा जावार कथा चिलो बांग्लादेशे किन्तु सेभाबे आजाब गजब बांग्लादेश के ग्रास करते पारे नाई केन এই ধরনের মাহফিলের কারণে ওরসের মাহফিলের কারণে মিলাদুন নবীর মাহফিলের বদৌলতে কথা বলুন ঠিক না সেটা সরকার বুঝেই তো মিলাদুন নবীকে রাষ্ট্রীয়ভাবে পালন করার গ্যাজেট তৈরি করে দিয়েছেন বড় বাংলাদেশে এইভাবে মহামারী গ্রাস না করার কারণ যে হারে গজব আসছিল গজব যে ফিরে গেছে এটা আমাদের কারণে নয় মিলাদুন নবীর মাহফিলের বদৌলতে কারণ আমার নবীজি বলেছেন মিলাদুন নবীর মাহফিল যেখানে হয়
সেখানে আমার আল্লাহ রহমতের দরওয়াজা খুলে দেই, গজব দুর্বিত হয়ে যায়। কথা বলুন ঠিক কি না? আল্লামা ইবনে জুজি জগৎ বিখ্যাত মুহাদ্দিস, উনি বলেছেন যেই জায়গায় মিলাদুন নবীর মাহফিল হয় কম পক্ষে এক বছর, আমার আল্লাহ সেখানে অনবরত লাগাতার রহমত নাজিল করেন, সেই এলাকাকে আমার আল্লাহ গজব মহামারী থেকে হেফাজত করেন, সেটার প্রমাণ আমরা দেখেছি। কথা বলুন ঠিক কি না? আর একটু মহব্বতের আওয়াজে বলুন, কথা কি অবাস্তব না বাস্তব? এটা কি আমাদের ইমান আকীদার সাথে মিল আছে কিনা বলেন। সেটা সরকার বাহাদুর বুঝে নিয়েছেন। আমি কয়েকটা হাদিসে বাক আপনাদেরকে শোনাবো। আমরা ওলিউল্লাহদেরকে ওলিউল্লাহর দরবারে যাই, ওনাদের উরুসে পাকে যাই, কেন যাই? বিভিন্ন বলা মুসিবত থেকে বাঁচার, মনের আশা পূরণ করার জন্য। কথা বলুন ঠিক না? সমস্যায় পড়লে আমরা ওলিউল্লাহদের দরবারে যাই। অনেকে বলে শিরিক শিরিক, বেদাত বেদাত, শিরিক শিরিক বলতে যায় কেন? আসলে তাদের কাছে কোরআন সুন্নার কোনো স্টাডি, জোরে বলেন, কোনো পড়ালেখা। বেদাত বলা সহজ, বেদাত বলা কি? বেদাত বলার জন্য লেখাপড়া করতে হয় না, কিন্তু আমরা যেগুলা বলি এবং প্রমাণ দিই, আমরা এগুলো আমাদের পকেট থেকে বলি না, কোরআন এবং সুন্নাহ থেকে বলি। কথা বলুন ঠিক না? আজকের এই মাহফিল, এই মাহফিল থেকে আমরা কিছু শিখে যাব। আমার নবীজি কি বলেছেন হাদিসে পাখে একটু লক্ষ্য করি, আল্লাহ শুনে আমাদের ইমানকে আরো মজবুত করার তৌফিক দিক। একটু আওয়াজ দিয়ে বলুন না আমিন। যে হাদিসখানা ইমামে তাবরানি নোট করেছেন, আল মুজমুল কবীরে 12তম খণ্ড 274 নম্বর পৃষ্ঠাতে হাদিসখানা আসছে, আল্লামা জালালউদ্দিন সুয়ুতি, ওনার একটা কিতাব আছে জামউল জামামে', সেই কিতাবটি বড় কিতাব, 25 খণ্ডের কিতাব। সেই কিতাবে 6921 নম্বর হাদিসে এই হাদিসটা নোট করেছেন। এবার হাদিসে পাঠটা একটু শুনি। আন আব্দুল্লাহ ইবনে ওমরা, বড় করে বলুন, রাদিয়াল্লাহু তাআলা আনহুমা, কাল কাল রাসূলুল্লাহি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, ইন্না লিল্লাহি ইবাদান ইখতাসাহুম বিহাওয়াই জিন্নাস ইয়াবজুন ইয়াবজিউন নাসু ইলাইহিম ইয়াবজুন নাসু ইলাইহিম ফি হাওয়াইজিহিম উলাইকাল আমিনুনা মিন আযাবিল্লাহ। একটু আওয়াজ দিয়ে বলুন না সুবহানাল্লাহ। গোটা বিশ্বব্যাপী যখন আজাব গজব চলছে, আমরা কেন আজাব গজবের মধ্যে আমাদের ভয় নাই, এভাবে আমরা বসে আছি কেন জানেন? আমার নবীজি বলেন, এ আমার উম্মত, ইন্না লিল্লাহি ইবাদ, আল্লাহর কিছু এমন বান্দা আছে, আল্লাহর কিছু এমন বন্ধু আছেন, ইখতাসাহুম, যাদেরকে আমার আল্লাহ বেছে নিয়েছেন, এমন বান্দা যাদেরকে বেছে নিয়েছেন কি জন্য? বেহাওয়ায়ে জিন্নাস, মানুষের প্রয়োজন মিটাবার জন্য। প্রয়োজন মিটাই কে? আরেকটু জোরে বলুন, আল্লাহ বলে মিটাই আমি, তবে আমি সরাসরি মিটাই না, আমার বান্দাদের মধ্যে এমন কিছু বান্দা আছে যাদেরকে আমি নির্দিষ্ট করি, বেছে নিই আমার অন্যান্য বান্দাদের প্রয়োজন মিটাই দেওয়ার জন্য। এই ক্ষমতা আমি তাদেরকে দান করি, তাদেরকে মুশকিল কুশা হাজত রামা বানাই দিই। একটু আওয়াজ দিয়ে বলুন, আমরা যখন আল্লাহর ওলিদের নামের আগে হাজ তেরাবা মুশকিল কুশা এরকম শব্দগুলা বলি, অনেক বান্দারা শিরিকের ফতোয়া মারে, আছে কি না? আসলে তাদের কাছে সমস্ত হাদিসের কোনো দখল,
লক্ষ্য করুন আমার নবীজি কি বলেছেন, উম্মত শুনো, আল্লাহর কিছু এমন বান্দা আছেন যাদেরকে আমার আল্লাহ বেছে নেন, কেন বেহাওয়ায় জিন্নাস, মানুষের প্রয়োজন মিটাবার জন্য। তখন কি হয়, আমার নবীজি বলেন ইয়াবসুন্নাস ইলাইহিম, ওই বান্দাদের দরবারে, ওই বান্দাদের আস্তানায়, ওই বান্দাদের কাছে মানুষ দৌড়ে দৌড়ে আসে, তাদের প্রয়োজন মিটাবার জন্য। জুড়ে বলুন সুবহানাল্লাহ। মানুষ লাভ না পাইলে দরবার কি এমনি আসে? কথা বলুন, খাজা করিম নামাজের দরবারে যায় এমনে যায় না উদ্দেশ্য পূরণে যায়? তো ওনাদেরকে হাজত মিটাবার সেই ক্ষমতা কে দিয়েছেন? সেজন্য আমার নবীজি বলে ইয়াবসুন নাস ইলাইহিম, মানুষ ওনাদের মাঝে ওনাদের কাছে দৌড়ে দৌড়ে যায় প্রয়োজন মিটাইবার জন্য। আমার নবীজি বলেন ওলাইকাল আমিনুন মিন আযাবিল্লাহ, আমার আল্লাহ ওই সমস্ত বান্দাদেরকে আযাব গজব থেকে নিরাপদে রাখেন। আর ওই বান্দারা, সাধারণ বান্দারা যারা, ইনাদের কাছে আশ্রয় নেই, ইনাদের ওসিলা নেই, আমার আল্লাহ তাদেরকে আযাব গজব থেকে নিরাপদে রাখেন। উচ্চ আওয়াজে বলুন সুবহানাল্লাহ। বাংলাদেশ এত নিরাপদে থাকার কারণ কি? বাংলাদেশের চতুর্দিকে আল্লাহর বন্ধুরা শুয়ে আছে। কথা বলুন ঠিক না? বাংলাদেশে যে হারে মিলাদ নবী হয়, এরকম যেখানে যেখানে মিলাদুন্নবী ব্যাপক ভাবে হয়, আপনি তথ্য নিয়ে দেখেন গা, সেখানে লকডাউন দিতে হয় নাই তেমন, আজাব গজব সেই দেশে তেমন আসে নাই, আক্রমণ করে সুযোগ নিতে পারে নাই করোনা। কথা বলুন ঠিক না? কেন? আমার আল্লাহ বলেন মা কানাল্লাহু লিউযিবাহুম ওয়া আনতা ফীহিম, ইয়া রাসূলুল্লাহ, আপনি যেখানে থাকবেন, আপনার চর্চা যেখানে থাকবে, আপনার মিলাদ যেখানে থাকবে, আপনার জুলুস যেখানে থাকবে, আপনার শানে রেসালত যেখানে থাকবে, আপনার রেসালতের স্লোগান যেখানে থাকবে, সেখানে আমি আল্লাহ গজব দিব না। আমাদের দেশে অনেকে নারে রেসালত ইয়া রাসূলুল্লাহ স্লোগান না দেওয়ার জন্য এখন বলে লিল্লাহি তাকবীর। কথা বলুন ঠিক না? এরা যতই কিছু হোক ভাই, ইয়া রাসূলুল্লাহ এটা বেঈমানের স্লোগান না, ইয়া রাসূলুল্লাহ এটা ঈমানদারের স্লোগান। ইয়া রাসূলুল্লাহর মাধ্যমে পার্থক্য হয়ে যায় কোন টুপিওয়ালার কাছে ঈমান আছে, কোন টুপিওয়ালার ঈমান নাই, সেখানেই বোঝা যায়। কথা বলুন ঠিক না? সেজন্য আমার আলা হযরত ফাজল বেরবি এই কথাটাকে এভাবেই বলেছেন, খায়সমে জল চাই বেদি নোকে দিল, বলে বেদিন টুবি আছে, বেদিন দাড়ি আছে, বেদিন নামাজ আছে, বেঈমান আমল আছে, এইরকম বেঈমানের কলবে যদি আগুন লাগাইতে চান, জ্বালাই দিতে চান কল, কিছু করতে হবে না, ইয়া রাসূলুল্লাহর স্লোগান দিলেই হবে। ইয়া রাসূলুল্লাহর স্লোগান শুনলে বেঈমানের অন্তরে আগুন জ্বলে ওঠে, এ কথা ঠিক না? বলেন দুই হাত তুলে বলেন ঠিক না? সবাই একসাথে বলেন নারে তাকবীর, নারে রিসালাত, রেসালাতের স্লোগান বন্ধ করতে চাই লিল্লাহে তাকবীর বলি। কি বন্ধ হবে? মুনাফিক চেনা সহজ হয়েছে, লিল্লাহে তাকবীর বলে অফ হয়ে যায়, তাহলে মুনাফিক চেনা কি হয়ে গেছে? সহজ হয়ে গেছে। কথা বলুন ঠিক না? মনে রাখিয়েন যেখানে রাসূলের পাকের স্লোগান চলবে, মিলাদ চলবে, নবীজির উপর সালাতু সালাম চলবে, আমার নবীজির চর্চা যেখানে হবে, যেখানে নবী থাকবেন, নবীর আলোচনা থাকবে, আমার আল্লাহ ওয়াদা দিয়েছেন মা কানাল্লাহু লিউযিবাহুম ওয়া আনতা ফীহিম, ইয়া রাসূলুল্লাহ
যে কলবে আপনি আছেন যে জায়গায় আপনি আছেন আমি আল্লাহ ওয়াদা দিয়ে দিলাম সেখানে আমার গজব আক্রমণ করবে না সেটা আমরা পাইছি কিনা বলেন আরেকটু জোরে বলেন পাইছি কিনা এবার আরেকটা হাদিসে পাক আমি আপনাদেরকে শোনাচ্ছি সে হাদিস কানাও ইমাম মুত্তাকি হিন্দি কনজুল উম্মালের মধ্যে 14594 নম্বর হাদিস লামা ইরাকি আল মগনির মধ্যে নোট করেছেন তৃতীয় খণ্ড 238 নম্বর পৃষ্ঠাতে রয়েছে ইমাম জুবাইদি ইত্তেহাবুস সাদার মধ্যে নোট করেছেন অষ্টম খণ্ড 171 নম্বর পৃষ্ঠায় এবার হাদিসটা শুনি হযরত আনাস বিন মালিক আল আনসারী রাদিয়াল্লাহু তাআলা হাদিস বর্ণনা করেছেন আমার নবীজি ইরশাদ করেছেন কাল কাল রাসূলুল্লাহি বড় করে বলুন সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইদা আরাদাল্লাহু বিআবদিন খাইরা আমার আল্লাহ কোন বান্দার ব্যাপারে যখন কল্যাণ কামনা করেন কোন বান্দার ব্যাপারে আল্লাহ যখন কল্যাণ কামনা করেন তখন কি হয় সাইয়্যারা হাওয়ায় জান্নাসি ইলাইহি তখন ওই বান্দার দরবারটা ওই বান্দার আস্তানাটা ওই বান্দা যেখানে থাকি সেই জায়গাটা অন্যান্য বান্দাদের প্রয়োজন মিটাবার স্থান বানায় দে বুঝেন নাই মনে হয় বুঝেন নাই কোন বান্দার ব্যাপারে আমার আল্লাহ যখন কল্যাণ কামনা করে ওই বান্দাকে হাজত রাওয়া বানাই দে ওই বান্দাকে মুশকিল কুশা বানাই দে এই কথা কার আর একটু জোরে বলেন কার আমার নবীজি বলেন সাইয়্যারা আল্লাহ বানাই দে হাওয়ায় জান্নাসি ইলাইহি ওই বান্দার কাছে বান্দাদের প্রয়োজন মিটাবার স্থান বানাই দে সেজন্য মানুষ সমস্যায় পড়লে মুসিবতে পড়লে ওলিউল্লাহর দরবারে ছুটে যায় কেন ইনাদেরকে সমস্যা মিটাবার ক্ষমতা কে দিয়েছেন ইনাদের মিটানে ওনারা মিটানে বালা নই মিটানে বালা বানালেন কে আর একটু জোরে বলেন কে বর্তমানে তো কথা শিরিক বলা তো সহজ শিরিক এত সহজ নয় আমার নবীজি বলেন ইন্নি লাস্তু আখশা আলাইকুম আন তুশরিকু বাদি ইমাম বুখারী নোট করেছেন হাদিসটা বুখারী শরীফে তাকরার হয়েছে উহুদের চ্যাপ্টারের মধ্যে 3816 নম্বর হাদিস নবীজি বলেন ইন্নি লাস্তু আখশা আলাইকুম আন তুশরিকু বাদি হে আমার উম্মতেরা আমার ইন্তেকালের পরে তোমরা শিরিক করবা এই ভয় আমার নাই আমি জানি তোমরা শিরিক করবা না আমি জানি তোমরা শিরিক করবা না কিন্তু এরা কারা যারা কথাই কথাই শিরিকের ফতোয়া দেয় এরা কি নবীর থেকে বেশি বুঝে আমার নবী বলে আমার কোনো ভয় নাই তোমরা শিরিক করবা কারণ আমি জানি বাস্তব শিরিক তোমরা একজনও করবা না একটু জোরে বলুন না সুবহানাল্লাহ বাস্তব শিরিক হবে তিনটা কাজ করলে আল্লাহ ছাড়া কারো ইবাদত করার নাম শিরিক এই শিরিক কি আমরা করি সবাই জোরে বলেন এই শিরিক কি আমরা করি আল্লাহ ছাড়া কারো ইবাদত আমরা কি করি আরেকটা শিরিক হলো আল্লাহ বলেন ওয়ালাম ইয়াকুল লাহু কুফুয়ান আহাদ আল্লাহর সমকক্ষ কেউ নাই আল্লাহর সমকক্ষ আমরা কাউকে মানি আর একটু জোরে বলেন মানি আল্লাহর সমকক্ষ কাউকে আমরা মানি না সেই শিরিক আমরা করি না আরেকটা শিরিক হলো আল্লাহ ওয়াজিবুল ওয়াজুদ আল্লাহ ছিলেন আছেন থাকবেন কথা বলুন ঠিক কি না এই বিশ্বাস আমাদের আছে কি না আমার আল্লাহ কি মারা যাবে জোরে বলেন মারা যাবে আল্লাহ হাইয়ুন লা ইয়ামুত আমার আল্লাহ জিন্দা আছে হাইয়ুন কাইয়ুম স্থায়ীভাবে জিন্দা আমার আল্লাহ কখনো ফানা হবে না ধ্বংস হবে না মারা যাবে না এইরকম কাউকে মারা যাবে না মনে করা তার নাম শিরিক সমস্ত ওলিরা সমস্ত নবীরা রাসূলরা মারা যান মারা গিয়েছেন তবে ওনাদের মত হচ্ছে মতে আমি কিছুক্ষণের জন্য কুল্লু নাফসিন দায়েকাতুল মত হিসেবে মারা যায় তবে ওনারা কবরে ঢুকে গেলে আমার আল্লাহ রূহটা আবার ফিরে এলে একটু আওয়াজ দিয়ে বলুন সুবহানাল্লাহ
কিছুক্ষণের জন্য আমার আল্লাহ মারা যাবে না, এরকম মারা যাবে না মনে করা, এটার নাম শিরিক। এই শিরিকও আমরা করি না। লক্ষ্য করুন কি বলতে চেয়েছিলাম, কথায় কথায় শিরিকের ফতোয়া দেই। আরেকটা হাদিস শোনাবো, যে হাদিসখানা ইমাম বাইহাকি শোয়াবুল ঈমানের মধ্যে ষষ্ঠ খণ্ড বরাবর 500 নম্বর পৃষ্ঠা নোট করেছেন আল্লামা জালালউদ্দিন সুয়ুতি জামউল জওয়ামের মধ্যে 5292 নম্বর হাদিসে নোট করেছেন আন আনাস বিন মালিকিন রাদিয়াল্লাহু তাআলা কাল কাল রাসূলুল্লাহ বড় করে বলুন সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম নবীজি ইরশাদ করেছেন এ আমার উম্মত শুনো শুনো ইন্নাল্লাহ তাআলা ইয়াকুল, এটা হাদিসে কুদসি, সরাসরি নবীজিকে আল্লাহই বলেছেন। কে বলেছেন? এটাকে বলা হয় হাদিসে কুদসি। আল্লাহ তো সরাসরি আমার নবীকে দাওয়াত দিয়ে নিয়ে গিয়ে লা মাকামে নিয়ে গিয়ে নবীকে মকিন বানিয়ে অনেক কথা বলেছেন, কথা বলুন ঠিক কিনা? কি কি কথা বলেছেন? জমিনে এসে আমার নবীজি অনেক কথাকে ওপেন করেছেন, বর্ণনা করেছেন আমাদের মাঝে, তার মধ্যে এরকম হাদিসে কুদসি এটাও, সরাসরি আল্লাহ আমাদের নবীকে দিদার দিয়েছেন। এ বিশ্বাস আছে কি নাই বলুন? অনেক বান্দারা ওয়াজ করে কি করে জানেন, বলে হ্যাঁ নবীজির মেরাজ হয়েছে, তবে সরাসরি আল্লাহর কাছে যেতে পারে নাই, মধ্যখানে পর্দা ছিল। একটু জোরে বলেন না, নাউজুবিল্লাহ। আপনাদের বিশ্বাস কি নবীজির মেহরাজ কি পর্দা দিয়ে না পর্দা ছাড়া? সরাসরি কার সাথে দিদার? আরশে ফালক সাইর কি রব সে মুলাকাত কি, আরশে ফালক সাইর কি রব সে মুলাকাত কি, নূর সে নূর মিল গয়া থা ওয়াসতে পর্দা না থি, নূর সে নূর মিল গয়া থা ওয়াসতে পর্দা না থি, ইয়ে মিলন হ্যায় মুহিব্বো কি জরা দেখ লে, ইয়ে মিলন হে মুহিব্বু কি জরা দেখলে, নূরুন আলা নূর, নূরুন আলা নূর হে, নূরুন আলা নূর হে, জাতে আলা পাক হে, সল্লে আলা মুহাম্মদ, বশর মিয়া আহে মগর, বশর মিয়া আহে মগর, নূরুন আলা নূর হে, সলা দুনিয়া অনেক বন্দারা মেরাজের আলোচনা করে কি বলে, নবীজি সরাসরি আল্লাহকে দেখতে পান নাই, মধ্যখানে পার্টিশন ছিল। এরা আবার বুখারী শরীফ মানে, কোন শরীফ? কিন্তু বুখারী শরীফে কি আছে? বুখারী শরীফের মধ্যে কি আছে একটু লক্ষ্য করুন। বুখারী শরীফ দ্বিতীয় খণ্ড 1120 নম্বর পৃষ্ঠা রয়েছে, ইমাম বুখারী তাফসীর করছেন। আমার আল্লাহ যে বলেছেন সুম্মা দানা ফাতাদাল্লা ফাকানা কাব কাসাইনি আও আদনা, এই আয়াতের ব্যাখ্যাতেই ইমাম বুখারী বলেন সুম্মা দানা, অতঃপর কাছে আসলেন। কে কাছে আসলেন? ইমাম বুখারী বলে সুম্মা দানা মানে দানা আল জব্বার রব্বুল ইজ্জতি, কাছে এসেছেন আমার আল্লাহ। জোরে বলুন, মেরাজের রাত্রে কাছে এসেছেন কে? আর একটু জোরে বলুন, ফাতাদাল্লা, অতঃপর আরো কাছে আসছেন, কাছে আসছেন, আরো কাছে আসছেন, কত কাছে? আমার আল্লাহ বলে ফাকানা কাব কাউসাইনি আও আদনা, তীর এবং ধনুক যেভাবে একটা আরেকটার কাছে থাকে, আও আদনা, তীর ধনুকের চেয়েও আরো বেশি কাছে ছিলেন। মেরাজের রাত্রে আমাদের নবী আমাদের আল্লাহর একেবারে কাছে, কোন পার্টিশন পর্দা মেরাজের রাত্রে ছিল না, ঠিক কিনা? আর কিছু বক্তা যাদের বক্তব্য শোনার জন্য মানুষ অনেক পাগল হয়ে যায়, তারা জানে না এই বক্তব্য শুনে আমার নবী যে একটা হাদিস বলেছেন, কিয়ামতের অন্যতম আলামত
ইউসবিহু মুমিনা ওয়া ইউমসি কাফেরা। কিয়ামতের পূর্বে পূর্বে এমন একটা মুহূর্ত আসবে, সকালে মানুষ ঈমানদার থাকবে কিন্তু বিকাল হতে হতে কাফের হয়ে যাবে। ওয়া ইউমসি মুমিনা, বিকালে মুমিন থাকবে কিন্তু ওয়া ইউসবিহু কাফেরা, সকাল হতে হতে কাফের হয়ে যাবে। কেন? ওদিকে রাতে ইয়ারফোন ঢুকিয়ে দিয়েছে, ওয়া শুনেছে বড় বক্তা, ওয়া শুনতে শুনতে বক্তা যেটা বলেছে সেটা ঈমান এনে ফেলেছে, ঈমান শেষ। কথা বলুন ঠিক কিনা? সকালে ঈমানদার বিকালে বেঈমান, আবার বিকালে ঈমানদার সকালে বেঈমান, এই কথা কি আমার নাকি নবীজির? সেই সময়টা আসছে কিনা বলেন, যেটা এই সমস্ত বক্তা যারা নবীর সামনে উল্টা সিধা বলে এদের ওয়াজ শুনে যদি বিশ্বাস করে ওই বান্দাদের ঈমান আর কলবে থাকবে না। আল্লাহ আমাদের সবাইকে সেরকম বেঈমান বক্তার ওয়াজ শোনা থেকে হেফাজত করুক। একটু আওয়াজ দিয়ে বলুন, আর একটু জোরে বলুন। আল্লাহ যে আমার নবীকে অনেক হাদিসে পাক শোনালেন, অনেক কথা বলেছেন, তার মধ্যে একটা কথা হাদিসে কুদসি আমি আপনাদেরকে শোনাচ্ছি, একটু লক্ষ্য করুন। আমার নবীজি বলেন, ইন্নাল্লাহ তাআলা ইয়াকুল, আমার আল্লাহ বলেছেন, কি বলেছেন? ইন্নি লা আহাম্মু বি আহলিল আরদি আযাবা। ইয়া রাসূলুল্লাহ, আমি যখন বান্দাদের জমিনওয়ালাদের কাছে আযাব দিতে ইচ্ছা করি, যখন আমার ইচ্ছা হয় জমিনে আমি আযাব দেব, মহামারী দেব, গজব দেব, এইরকম যখন আমি ইচ্ছা করি, আযাব যখন দেওয়ার ইচ্ছা করি, ফাইদা নাজারতু ইলা আম্মারি বুয়ুতিন ওয়াল মুতাহাব্বিন ফিয়া ওয়াল মুস্তাগফিরিন বিল আসহার সরফতু আনহুম আযাবি। যে জমিনে আমি আল্লাহ মহামারী দেওয়ার জন্য ইচ্ছা করি, আযাব দেওয়ার জন্য ইচ্ছা করি, তখন এমন কিছু বান্দাদেরকে আমি দেখতে পাই যারা রাতে ঘুমায় না, এরা গোটা রাত ইবাদত করে, ঘরের মধ্যে দরজা বন্ধ করে, মানুষ যখন ঘুমায়া যায় তখন ওই বান্দারা যায় নামাজে বসে বসে ইবাদত বন্দিগি করে, এদেরকে দেখলে আমি আল্লাহর আযাব দিতে পারি না। এরকম বান্দা আছে কিনা? যারা মানুষ ঘুমায় গেলে গা ওই সমস্ত বান্দারা বিছানা থেকে উঠে যায় নামাজে দাঁড়িয়ে যায়, কথা বলুন ঠিক কিনা? এদের ব্যথা শুরু হয়ে যায়। এক কবি বলে, এরকম কিছু মানুষ আছে যাদের রাত গভীর হয়ে গেলে মানুষ যখন ঘুমায়া যায় এদের প্রেমের ব্যথা শুরু হয়ে যায়। কিসের ব্যথা? এক দর্দে কামারা রুতা হে, এক দর্দে কামারা রুতা হে জব সারা আলম সোতা হে, জব সারা আলম সোতা হে, ইস দর্দে মোহাব্বত কে সদকে আব জিক্র নবীও হোতা হে, আব জিক্র নবীও হোতা হে, সলা দুনিয়া আল্লাহ যখন আযাব দিতে চায় বাংলাদেশে মহামারী কাজ করতে পারে নাই কেন একটু জানার দরকার আছে কিনা বলেন। এই করোনা বাংলাদেশি বাঙালিদেরকে নরম করতে পারে না, যেখানে অন্যান্য রাষ্ট্রে হাঁটতে হাঁটতে মারা যাচ্ছিল, কথা বলুন ঠিক কিনা? হাঁটার মধ্যে মারা গেছে, রাস্তায় পড়ে মারা গেছে, রুটে ঘাটে যারা মারা গেছে, এরকম দৃষ্টান্ত কি আমাদের দেশে হয়েছে কেন হয় নাই একটু জানার দরকার আছে কিনা? আমার নবীজি বলেন, আল্লাহ বলেন, আমার আল্লাহ বলেছেন, আল্লাহ যখনই আযাব গজব দিয়ে বান্দাদের ধ্বংস করতে চাই, এমন কিছু বান্দা দেখতে পাই জমিরে যারা রাতে ইবাদত বন্দেগি করা শুরু করে দেয়, এমনকি ওয়াল মুতাহাব্বিনা ফিয়া,
আমার এমন কতগুলা বান্দাকে দেখি যারা একে অপরকে ভালোবাসি আমি আল্লাহকে রাজি করার জন্য সুস্থ করি আমরা ওলিউল্লাহর এই ওলিতলা দরবার শরীফের এই মহান হযরত কিবলা যার মাজারে পাক আছে আমরা ওনাকে মহব্বত করি কিনা আরেকটু জোরে বলেন করি কিনা আমরা ওনার জিয়ারত করি কিনা বর্তমান পীর সাহেবকে আমরা মহব্বত করি কিনা কি দুনিয়ার স্বার্থে না আল্লাহকে রাজি করার জন্য আমরা আল্লাহর ওলিদের মাজারে যাই যদি বা আমরা মাজারে গেলে বলে আমরা মাজার পূজাতে গেছি কথা বলুন ঠিক কি না যার আমরা কি মাজারে পূজা করি না জিয়ারত করি সবাই হাত তুলে বলে আমরা মাজারে পূজা দিই না জিয়ারত করি আমরা মাজারে পূজা করি না জিয়ারত করি জিয়ারতকে পূজা বললে ঈমান থাকবে জিয়ারতকে পূজা বললে তারা সাথে সাথে বেঈমান হয়ে যাবে কথা বলুন ঠিক কি না আমরা কোনো মাজারে পূজা দিই না আমরা মাজারে কি করি জিয়ারত এটা আমার নবীজির সুন্নাহ কথা বলুন ঠিক কি না আজকে জিয়ারত বিরোধী মানুষ বের হয়ে গেছে লক্ষ্য করুন আমার নবীজি বলেছেন এমন কিছু বান্দাকে আল্লাহ যখন দেখে যারা একে অপরকে ভালোবাসে আল্লাহকে রাজি করার জন্য গত ফেব্রুয়ারি 14 তারিখ একটা ভালোবাসা দিবস গেছিল না এটা কাকে রাজি করার জন্য হ্যাঁ এটা কাকে রাজি করার জন্য শয়তানকে বলেন না কে 14 তারিখ 14ই ফেব্রুয়ারির ভালোবাসা শয়তানকে রাজি করার ভালোবাসা কথা বলুন ঠিক কি না আজকে ওলিতলার দরবার শরীফের এই মহান উরুসে পাকে আমরা যে আসছি ওলিউল্লাহকে ভালোবাসি আমরা কাকে রাজি করার জন্য এই আমাদেরকে দেখলে আল্লাহ আর আজাব দিতে পারে না আমার আল্লাহ আজাব ফিরাইয়া দেয় একটু আওয়াজ দিয়ে বলুন না সুবহানাল্লাহ কাদেরকে দেখলে আমাদেরকে বলেন না কাদেরকে সুন্নিদেরকে দেখলে আমার আল্লাহ আজাব দেয় না কেন সুন্নিরা নবীকে ভালোবাসে আল্লাহ পাওয়ার জন্য নবীর আওলাদকে ভালোবাসে আল্লাহ পাওয়ার জন্য নবীর সাহাবাকে ভালোবাসে আল্লাহর আল্লাহকে পাওয়ার জন্য সুন্নিরা মহান আউলিয়া কেরামকে ভালোবাসে আল্লাহকে পাওয়ার জন্য সেজন্য সুন্নিদের কারণেই আজাব আসে নাই এই কথা আমার না এটা কার আল্লাহর আল্লাহর কথা নবীজি শুনাই দিলেন আমাদেরকে একটু আওয়াজ দিয়ে বলবেন না সুবহানাল্লাহ এখানে নির্বেজাল ভালোবাসা কি ভাষা আমরা আল্লাহকে ভালোবাসি কি না রসুলকে এখানে কি ভেজাল আছে লক্ষ্য করুন ভালোবাসি ভালোবাসি প্রিয় নবীকে ভালোবাসি এটা কি ভালোবাসার আওয়াজ দেখি কত ভালোবাসার আওয়াজটা হতে পারে ভালোবাসি ভালোবাসি প্রিয় নবীকে ভালোবাসি আল্লাহ রাসূলকে মোরা ভালোবাসি জুরে আল্লাহ রাসূলকে মোরা তাই তো মোরা জান্নাতের অধিকারী তাই তো মোরা ভালোবাসি ভালোবাসি প্রিয় নবীকে হযরত আবু বকর উমর ওসমান আলী হযরত আবু বকর উমর ওসমান আলী অনুসরণ করি মোরা সকল সাহাবীর অনুসরণ করি মোরা সকল সাহাবীর ভালোবাসি হযরত মা ফাতেমা হাসান আর হুসাইন হযরত হযরত মা ফাতেমা হাসান আর হুসাইন পাক পঞ্জা তন কে মোরা ভালোবাসি পাক পঞ্জা তন কে মোরা ভালোবাসি ভালোবাসি প্রিয় নবীকে আমাদের ভালোবাসা কার ওয়াস্তে
কাকে খুশি করার জন্য? আর আমার আল্লাহ বলেন আজাব দিতে তো চাই, তবে এমন কিছু বান্দাকে দেখি যারা আরেকজনকে ভালোবাসে আমাকে পাওয়ার জন্য, এই বান্দাদেরকে দেখলে আমি আর আজাব দিতে পারি না। একটু আওয়াজ দিয়ে বলুন না সুবহানাল্লাহ। আর কাকে? ওয়াল মুস্তাগফিরিনা বিল আসহার, এমন কিছু বান্দা যারা সাহারের সময়ে শেষ রাতে ফজরের নামাজের আগে বিছানা ছেড়ে ওঠে, ওই যে যাই নামাজে বসে বসে আল্লাহর দরবারে ক্ষমা প্রার্থনা করে ইস্তিগফার করেন, আমার আল্লাহ বলেন আমার ওই বান্দারা রাতের গভীরে আমি আল্লাহর কাছে কেঁদে কেঁদে দোয়া করে ইস্তিগফার করে ক্ষমা চাই, এদের কারণে আমি আজাব দিতে চাইলো আজাব গেল, আমি আল্লাহ বান্দাদেরকে মারি না আজাব ঘুরাইয়ে দিই। উচ্চ আওয়াজ বলুন, সেটা মহা করুণার অবস্থায় আমরা লক্ষণ লক্ষ্য করেছি কিনা বলুন, আর একটু জোরে বলুন করেছি কিনা। যেই হারে বাংলাদেশে ঘনবসতি, ছোট্ট দেশ হিসেবে যে হারে জনসংখ্যা, সেই হারে লক্ষ লক্ষ মানুষ মারা যাওয়ার কথা ছিল, কি মারা গেছে? মারা কি যাবে? রক্ষা করেছেন কে? আর একটু জোরে বলেন কে? কেন মিলাদুন্নবী বেশি বেশি করার কারণে, কেন আল্লাহর ওলিদের উরস করার কারণে? আমার নবীজি বলেন তানজিলুর রহমাতু আন্দা যিকরি সলিহিন, আল্লাহর ওলিদের আলোচনা করলে সেখানে আজাব দুর্বিত হয়ে যায়, আমার আল্লাহ রহমত নাজিল করে। একটু আভাস দিয়ে বলুন, এ বিশ্বাস আছে কি আছে না? সবার আছে তো? আমাদের এই বিশ্বাসের কারণে আমরা বেঁচে গেলাম, দুনিয়াতেও বাঁচব কবরেও বাঁচব ইনশাআল্লাহ, কোথায়? কিয়ামতেও। একটু জোরে বলেন না কিয়ামতেও। কাদের ওসিলায়? ওলিউল্লাহদের দামান ধরলে দুনিয়াতেও লাভ আছে, সেজন্য দুনিয়ার যত সম্পর্ক এটা দুনিয়াতে বিচ্ছেদ, মারা যাওয়ার সাথে সাথে বিচ্ছেদ হয়ে যায়, কিন্তু ওলিউল্লাহদের সম্পর্ক আল্লাহর নেক বান্দাদের সাথে বন্ধুত্ব এটা কিয়ামতের ময়দানে বহাল থেকে যাবে। উচ্চ আওয়াজ বলুন, এটা আমার আল্লাহর ঘোষণা। সূরা যুহরের 67 নম্বর আয়াতে আমার আল্লাহ বলেন কি বলেছেন, আল আখিল্লাউ ইয়াউমাইদিন বাদুহুম লিবাদিন আদুউন ইল্লাল মুত্তাকিন, আল্লাহ বলে দুনিয়ার যত বন্ধুত্ব, দুনিয়ার যত বন্ধু কিয়ামতের ময়দানে বন্ধু থাকবে না, দুশ্মন হয়ে যাবে, তবে ওই দুনিয়ার বন্ধু যদি মুত্তাকি হয়, দুনিয়ার বন্ধু যদি আল্লাহর বলি হয়, ওই বন্ধু কিয়ামতের ময়দানে বন্ধু থেকে যাবে। উচ্চ আওয়াজ বলুন, সেদিন কিয়ামতের ময়দানে ওলিতলার পীর সাহেব থাকবে কিনা বলেন, হুজুর গৌসুল আজম থাকবেন কিনা বলেন, খাজা গরিব নামাজ থাকবে কিনা বলেন, ইমামে রাব্বানী মুজাদ্দিদ আল ফিসানি থাকবেন কিনা বলেন, আমরা ওনাদেরকে না চিনলেও আমার আল্লাহ চিনাই দিবে। কোথায়? আমার নবীজি বলেছে সেদিন গোসে পাককে আমরা চিনব না, গরিব নামাজকে আমরা চিনব না, আমার আল্লাহ চিনাই দিবে, বলবে হাদ আল্লাযী কুনতা তুহিব্বুহু ফিয়্যা, আই বান্দা ইনি আর ই খাজা গরিব নামাজ, ইনি আর কি গোসুল আজম জিলানি, যাকে তুমি ভালোবাসছিলা আমি আল্লাহকে পাওয়ার জন্য আজকে তোমাকে গৌসে বাগদাদের সাথে হাসর করাই দিলাম, গরিব নামাজের সাথে হাসর করাই দিলাম, ইমাম রব্বানীর সাথে হাসর করাই দিলাম, ওলিতারা দরবার শরীফের সেই মহান জাতে বাবরকাতের সাথে তোমাকে হাসর করাই দিলাম, কারণ তুমি ওনাকে ভালোবাসছিলা আমি আল্লাহর জন্য। কথা বলুন ঠিক কিনা? এগুলা কি আমাদের পকেটের কথা না নবীজির বাণী? কার বাণী? সেজন্য আমার আল্লাহ বান্দাদের বাঁচাবার জন্য কিছু এমন বান্দা রেডি করে রেখেছেন,
এমন কিছু বান্দা আছে যাদেরকে আমার আল্লাহ বানিয়েছেন বান্দাদের সমস্যার সমাধান করবার জন্য। আরেকটা হাদিস শোনাবো, যে হাদিস কানে ইমাম তাবারানি আল মুজমুল কাবীরের মধ্যে নোট করেছেন 10518 নম্বর হাদিস, ইমাম আবু ইয়ালা মুসনাদে আবু ইয়ালার মধ্যে নোট করেছেন, ইমামে নুরুদ্দিন হাইসামি মজমায়ে জাওয়ায়েদ নোট করেছেন হাদিস, ইমামে নববীও নোট করেছেন। আমার নবীজি বলেন আব্দুল্লাহ ইবনে মাসউদ রাদিয়াল্লাহু তাআলা আনহু হাদিস বর্ণনাকারী কাল কাল রাসূলুল্লাহ বড় করে বলুন সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইদান ফালাতাক দাব্বাতু আহাদিকুম বিআরদিন ফুলাতিন ফালিউনাদি ইয়া ইবাদাল্লাহ আহবিসুহু আলাইয়া ইয়া ইবাদাল্লাহ আইনুনি ইয়া ইবাদাল্লাহ আগিসুনি, উচ্চ আওয়াজে বলুন সুবহানাল্লাহ। দেখেন আমরা ইয়া রাসূলুল্লাহ বললে তো অনেকে শিরিকের ফতোয়া লাগায়, আমার নবীজি আমাদের কি তালিম দিয়েছেন একটু লক্ষ্য করুন, নবীজি কি শিরিকের তালিম দেই? জোরে বলেন, আমার নবী কি শিরিক শিখাইবার জন্য আসছে? আমার নবীজি শিরিককে দাফন করার জন্য আসছেন? নবীজি বলে আনা মা ইউল কুফরি ওয়া শিরকি, আমি হলাম শিরিক এবং কুফরকে দাফনকারী দুর্বৃত্তকারী। কথা বলুন ঠিক কিনা? সেই নবীজি আমাদেরকে কি শিক্ষা দিয়েছেন? এ হাদিসে পাকটা আজকের ওলিতলা দরবার শরীফের উরুসে পাক থেকে দলিলটা নেওয়ার দরকার আছে কিনা? এ দলিলটা কি? আমার নবীজি বলেন উম্মত তুমি এমন একটা জায়গায় চলে গেলা যেখানে তোমার কোনো আনিস নাই, তোমার কোনো সঙ্গী নাই, তোমাকে সাহায্য করার কেউ নাই, হঠাৎ করে তুমি বড় বিপদে পড়ে গেলা, তোমার ঘোড়া হাতছাড়া হয়ে গেল পালিয়ে গেল, অথবা তুমি এমন বিপদে পড়ে গেলা কেউ তোমাকে সাহায্যকারী নাই, তুমি একাই আছো ওই জায়গায়, তখন কি করবা? আমার নবী বলে আমি তোমাদেরকে তালিম দিয়ে দিচ্ছি, তোমরা ডাক দিবা ইয়া ইবাদাল্লাহি আইনুনি, এ আল্লাহর বান্দাগণ আমাদের আমাকে একটু সাহায্য করুন, আমাকে সাহায্য করুন। সাহায্য চাওয়ার জন্য নবীজি তালিম দিয়েছেন, আল্লাহর বান্দা থেকে উচ্চ আওয়াজ বলুন। এখন আল্লাহর বান্দা থেকে সাহায্য চাইলেই তো শিরিকের ফতোয়া আসে, কথা বলুন ঠিক কিনা? বান্দা থেকে সাহায্য চাওয়ার জন্য তালিম দিচ্ছেন নবীজি, নবীজি বলবেন তোমরা এমন ভাবে ডাক দিবা ইয়া ইবাদাল্লাহ, এ আল্লাহর বান্দাগণ। কোন বান্দা? যাদেরকে দেখা যায় না। তোমরা যখন ডাক দিবা ইয়া ইবাদাল্লাহ, তুমি না দেখলেও ডাক দাও। আল্লাহর কিছু এমন বান্দা আছে যাদেরকে দেখা যায় না, যাদেরকে আমার আল্লাহ বানিয়েছেন অন্যান্য বান্দাদের সাহায্যার্থে। একটু জোরে বলবেন না সুবহানাল্লাহ। এদেরকে বলা হয় রেজালুল খায়েব, অদৃশ্য বন্দা। গরিব নামাজের ছেলে ছিল তিনজন, কয়জন? আর একটু জোরে বলেন কয়জন? দুইজনের মাজার আছে, একজনের মাজার সরোবার শরীফে, আরেকজনের মাজার গরিব নামাজের রওজা শরীফের পাশে, কিন্তু আরেকজনের মাজার নাই। কেন জানেন? উনি একটু মজুজুব টাইপের ছিলেন। কে? গরিব নামাজের ছেলে। উনি একটু মজুজুব টাইপের ছিলেন। একদিন আজমির এলাকায় একজন মানুষ মারা গিয়েছেন, ওনার জানাজা হবে জোহরের নামাজের পরপর, কথা বোঝা যায়? ওনাকে কাফন পরিয়ে গোসল করানোর পর কাফন পরিয়ে নিয়ে আসছেন, খাটে রাখলেন মসজিদের বাহিরে, জামাত চলছে, জামাতের ইমামতি করছেন আমার হুজুর গরিব নামাজ। একটু জোরে বলুন মারহাবা। খাট বাহিরে, লাশ বাহিরে, মসজিদে একামত চলছে, মুসল্লিরা প্রস্তুতি নিচ্ছে একামতে দাঁড়াবে, নামাজে দাঁড়াবেন। ঠিক ওই সময় একামত চলাকালীন গরিব নামাজের ওই ছেলে মজুজুব টাইপের ছিলেন, উনি দৌড়তে দৌড়তে আসছেন, এসে দেখতেছে খাটের মধ্যে একজন বান্দা শুয়ে আছে। শুয়ে আছে না মরা? একটু জোরে বলেন না। উনি কি জিন্দা না মরা? কোথায় শুয়ে আছেন? খাটের মধ্যে। তখন গরিব নামাজের ওই ছেলে হঠাৎ করে জজবা এসে বলছে, এই বেয়াদব, আমার বাবা ইমামতি করছেন,
তুই এখানে শুই আসিস উঠ মসজিদে যা এরকম ডাক দিতে দেন নাই মরা আর মরা নাই লাশ জিন্দা হয়ে কাফন সহ মসজিদে ঢুকে গেলেন কোথায় ঢুকে গেছেন এদিকে নামাজ শেষ কি হবে আর একটু জোরে বলেন জানাজা হবে কিন্তু দেখা যায় মসজিদের বাইরে খাট আছে লাশ নাই খাট আছে খাট খালি কিরে লাশ গেল কই দেখতেছে লাশ হেঁটে হেঁটে মসজিদ থেকে বের হচ্ছে লাশ আছে না জিন্দা হেঁটে হেঁটে কুত থেকে কাফন সহ মসজিদ থেকে বের হচ্ছে তখন গরিম নামাজ তাকে ডাকলেন কিরে বন্দা তুমি না মারা গেছিলা তুমি এখানে কেন বলো হুজুর কি করতাম আপনি ইমামতি করছিলেন আপনার ওই ছেলে আমাকে এসে বলছে বিয়াদব তুই এখানে শুই আসিস আমার আব্বা ইমামতি করছেন নামাজের যা মসজিদে ঢুক আমি তাড়াতাড়ি ঢুকে গেছি গরিব নামাজ বুঝতে পেরেছেন ইনার পাওয়ার কত দেখেন ছেলের পাওয়ার গরিব নামাজের ছেলে ডাক দিলে মরা মরা নাই মরা কে হয়ে যায় কিন্তু ডাক দিয়েছেন গরিব নামাজের ছেলে কিন্তু জিন্দা করেছেন কে ডাক দেই হযরতে ঈসা আলাইহিস সালাম জিন্দা করেন কে ডাক দেই খলিলুল্লাহ জিন্দা করেন কে ডাক দেই আমাদের নবী জিন্দা করেন কে ডাক দেই হুজুর গোসুল আজম জিন্দা করেন কে জিন্দা করা ওনাদের কাজ না ইনাদের কাজ শুধু কি করা যেমন হুজুর গোসুল আজম বলতেন কুম দাঁড়া মরাকে দাঁড়া বললে মরাকে আর মরা থাকে উঠি কারকে কি বলে ওঠ ওঠ মানে কুম উঠি কারকে মরিদ কো জিলায়ে বারা বরস কি কশিতি তরায়ে বারা বরস কি কশিতি তরায়ে লাখোঁ কি বিগড়ি বনায়ে চোর কো ভি আবদাল বনায়ে চোর কো ভি আবদাল বনায়ে এসি করামতি দেখি কে সারি দুনিয়া হে হায়রান ও হে ওলিও কে সুলতান ও হে শুধু বাংলায় পড়বেন মাঝে মাঝে উর্দু পড়ার দরকার আছে একটু বলেন না বাংলা তো শুনছেন আরো শুনবেন ইনশাআল্লাহ একটু উর্দু বলেন না ও হে ওলিও কে সুলতান ও হে শাহে জিলানি কুতুবি রব্বানি শাহে জিলানি কুতুবি রব্বানি মাহবুবে সুবহান ও হে ওলিও কে সুলতান ও হে উঠি করকে মরদোঁ কো জিলায়ে বারা বরস কি কশিতি তরায়ে বারা বরস কি কশিতি তরায়ে লাখোঁ কি বিগড়ি বনায়ে চোর কো ভি আবদাল বনায়ে চোর কো ভি আবদাল বনায়ে এসি করামত দেখি কি সারি দুনিয়া হে হায়রান ও হে ওলিও কে সুলতান ও হে হুজুর গোসুল আজম জিলানি ডাক দিলে জিন্দা করেন কে কিরে ভাই শিরিকের ফতোয়া লাগান কেন আমরা কি বলি গোসুল আজম জিন্দা করেছে আমরা কি বলি ঈসা আলাইহিস সালাম জিন্দা করেছেন আমরা কি বলি হযরত ইব্রাহিম খলিলুল্লাহ জিন্দা করেছেন আমরা কি বলি আমাদের নবী জিন্দা করেছেন বাস ওনারা শুধু বলে ওঠো ওঠো বললে ওঠাই দেন কে একটু জোরে নারা লাগান আমাদের হুজুর আল্লামা নূরী সাহেব স্টেজে তো শিবান্তেছেন একটু জোরে নারা লাগান নারায়ে তাকবীর
नारे रिसालत नारे खौसिया अल्लामा नूरीर आगमन अल्लामा नूरीर आगमन माशाल्लाह একটু বড় আওয়াজে বলুন মারহাবা যারা যেখানে জায়গা পান আপনারা সবাই জায়গা ধরে বসে যান এই দুই এক মিনিটের ভিতরে আমি শেষ করে দিচ্ছি আপনারা প্রস্তুতি নেন আল্লামা নূরী সাহেব কবলার তাকরির শুরু হবে বলুন ইনশাআল্লাহ তা আমার কথা শেষ আমার নবীজি কি শিরিকের তালিম দেন আল্লাহর বান্দা থেকে সাহায্য চাওয়ার জন্য তালিম শিক্ষা দিলেন কে নবীজি আর বান্দা বলে শিরিক বান্দা বলে কি শিরিক তাহলে এরা কি শিরিক বুঝে আসলে বুঝে না আমরা অনেককে ভালো আলেম মনে করতাম এরাও দেখি দেখি শিরিক টিরিক বলা শুরু করছে আসলে কোনো আলেম নয় সেজন্য ওলামায়ে আহলে সুন্নাত ডাক দিলে এরা পালাইতে বাধ্য হয় কথা বলুন ঠিক কি না তাহলে আমি কি বলছিলাম আমার নবীজি বলেন আল্লাহ আজাব দিতে চাইলো আজাব দেয় না আল্লাহর কিছু বান্দাদের ওসিলায় বান্দাদের কারণে যাদেরকে দেখলে আমার আল্লাহ আজাব ফিরায় দেয় আপনারা বলুন তো দেখি এরকম বাংলাদেশে কম না বেশি হ্যাঁ শাহজালালের মতো ওলি আমেরিকাতে আছে হ্যাঁ এদিকে আব্দুল্লাহ কাজীপুরি রহমতুল্লাহের মতো ওলি লন্ডনে আছে এদিকে শাহ আমানাতের মতো ওলি সেই ইতালির মধ্যে আছে গৌসুল আজম মাস ভান্ডারির মতো ওলি সেই ফ্রান্সের মধ্যে কি আছে যার কারণে আমার আল্লাহ আজাব দিতে চাইলে আজাব দিয়ে ধ্বংস করে দিয়েছে কথা বলুন ঠিক কি না ঠিক একই আজাব বাংলাদেশে দিতে চাইলেও আল্লাহ বলে আমি কিভাবে দিব যেদিকে দিতে চাই সেদিকে আমার বন্ধু শুয়ে আছে যেদিকে দেখি সেদিকে আমার বন্ধুর মিলাদের অনুষ্ঠান চলে যেদিকে দেখি সেদিকে আমার ওলিউল্লাহদের উরুস চলে ফাতিহা চলে মাহফিল চলে খতবে খাসিয়া চলে কিয়ারবি চলে কসিদায়ে খাসিয়া চলে আমি আজাব দিতে চাইলেও আর দিই না ফাসারাফতু আনহুম আযাবি তখন আমি আল্লাহ আমার আজাবটা তাদের থেকে ফিরাইয়া অন্য দেশে পার করাই দিই একটু আওয়াজ দিয়ে বলুন না সুবহানাল্লাহ যার প্রমাণ আমরা বরাবর এক বছর পাইছি ক পাইছি কত সে মার্চ থেকে লকডাউন শুরু হয়েছে মার্চ এসে গেছে কিন্তু আমাদের তেমন ক্ষতি যেভাবে ভয় পাইছিলাম সেখানে ভয় পাওয়ার দরকার দুনিয়া তো নয় কিয়ামতে বলবে আল্লাহ বলবেন ইয়া ইবাদি লা খাউফুন আলাইকুম আল ইয়ামা ওয়া লা আনতুম তাহজানুন আজকে কিয়ামতেও তোমাদের ভয় নাই দুনিয়াতে ভয় ছিল না কবরে ভয় ছিল না কিয়ামতে টেনশন করছো না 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 আল ইয়াম লা খাউফুন আলাইকুম আল ইয়ামা আজকে কিয়ামত দিবসও তোমাদের কোনো ভয় নাই ওয়ালা আনতুম তাহজানুন আজকে তোমাদের কোনো টেনশনও নাই আমরা সেই দলে আছি কথা বলুন ঠিক কি না যাদের ভয় নাই যাদের টেনশন নাই দুনিয়া আখেরাতে কিয়ামতে আমরা সেই দামান ধরে আছি ইনশাআল্লাহ এই দামান ধরেই কবরে যাব আল্লাহ আমাদের সবাইকে তৌফিক দান করুক আমিন ওয়া আখিরু দাওয়ানা আনিল হামদুলিল্লাহি রাব্বিল আলামিন আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু সবাই বলেন মারহাবা মারহাবা মুয়াজ্জিন হাজিরিন এখন